কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা জন্মান্তর। আমি ছেড়েই দিতে রাজি আছি সুসভ্যতার আলো, আমি চাই না হতে নবগঙ্গে নবযুগের চালো। আমি নাই বা গেলাম বিলা, নাই বা পেলাম রাজার খিলা, যদি পরজন্মে পাইরে হতে ব্রজের রাখাল বালো, তবে নিবিয়ে দেব নিজের ঘরে সুসভ্যতার আলো। যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশী বটের তলে, যারা গুঞ্জা ফুলের মালা গেঁথে পরে পরায় গলে, যারা বৃন্দাবনের বনে সদাই শ্যামের বাঁশি শোনে, যারা যমুনাতে ঝাঁপিয়ে পড়ে শীতল কালো জলে, যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশী বটের তলে। ওরে বিহান হলো জাগরে ভাই ডাকে পরস্পরে, ওরে ওই যে দধি মন্থ ধ্বনি উঠল ঘরে ঘরে, হেরু মাঠের পথে ধেনু চলে উড়িয়ে গোখুর রেনু, হেরু আঙিনাতে ব্রজের বধু দুগ্ধ দহন করে। ওরে বিহান হলো জাগরে ভাই ডাকে পরস্পরে, ওরে শাবন মেঘের ছায়া পড়ে কালো তমাল বুলে, হেরো এপার ওপার হলো আধার কালিন্দিরি কুলে, ঘাটে গোপাঙ্গনা ডরে কাঁপে খেয়া তরীর পরে, হেরো কুঞ্জ বনে নাচে ময়ূর কলাপ খানি তুলে। ওরে শাবন মেঘের ছায়া পড়ে কালো তমাল বুলে, মোরা নবনবীন ফাগুন রাতে নীল নদীর তীরে, কোথা যাব চলি অশোক বনে শিখি পুচ্ছ শিরে, যবে দোলার ফুল রসি দিবে নীপ শাখায় কষি, যবে দক্ষিণ বায়ে বাঁশির ধ্বনি উঠবে আকাশ ঘিরে, মোরা রাখাল মিলে করব খেলা নীল নদীর তীরে। আমি হব না ভাই নবগঙ্গে নবযুগের জালো, আমি জ্বালাব না আধার দেশে সুসভ্যতার আলো। যদি নদী ছানার গায়ে কোথাও অশোক নিপের ছায়ে, আমি কোন জন্মে বাইরে হতে ব্রজের গোপবালো, তবে চাই না হতে নবগঙ্গে নবযুগের চালো। Thank you.